ভূমিকম্পে বিধ্বস্ত তুরস্কে উদ্ধার অভিযান শেষে দেশে ফিরেছে বাংলাদেশি সম্মিলিত উদ্ধারকারী দল। বঙ্গবন্ধু বিমান ঘাঁটিতে তাদের ফুল দিয়ে স্বাগত জানান ভারপ্রাপ্ত বিমান বাহিনী প্রধান এয়ার ভাইস মার্শাল AHM ফজলুল হক। পরে সংবাদ সম্মেলনে উদ্ধারকারী দল নিজেদের অভিজ্ঞতা তুলে ধরেন। মনির হোসেন তপু রিপোর্ট। তুরস্কের আদিয়ামান ও হাতায়ায় উদ্ধার কার্যক্রম শেষে দেশে ফিরল বাংলাদেশের গর্বিত উদ্ধারকারী দল। বিমান বাহিনীর পরিবহন বিমানে ঢাকায় অবতরণ করেন তারা। টার্কির লং লাস্টিং ফ্রেন্ডশিপ অনেক দিনের, তো এই বন্ধুত্বের যে হাতটা আমরা বাড়িয়েছি এর জন্য তারা অত্যন্ত আনন্দিত এবং তারা এই আমাদের দুই দেশের সম্পর্ক আরও উত্তরোত্তর যেন বৃদ্ধি পায় সেই আশা করছেন। ভয়াবহ ভূমিকম্প আঘাত হানার দুদিন পর ৮ জানুয়ারি জরুরি ভিত্তিতে তুরস্কে যান ১০ চিকিৎসক সহ সেনাবাহিনীর ৩৪ জন, ক্রু সহ বিমান বাহিনীর ১৪ জন এবং ফায়ার সার্ভিসের ১২ জন সদস্য। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের হাতে পৌঁছে দেন ত্রাণ সামগ্রী। এরপরেই আদিয়ামান শহরে উদ্ধার অভিযানে নামে বাংলাদেশি উদ্ধারকারী দল। পরে যান পার্শ্ববর্তী বিধ্বস্ত শহর হাতায়ায়। সব মিলিয়ে ধ্বংসস্তূপের নিচ থেকে একজনকে জীবিত এবং ২৩টি মরদেহ উদ্ধার করেন তারা। ঢাকা সেনানিবাসে সশস্ত্র বাহিনীর মাল্টিপারপাস হলে সাংবাদিকদের কাছে সেই অভিজ্ঞতাই তুলে ধরেন উদ্ধারকারীরা। আমরা আত্মবিশ্বাসী যে বাংলাদেশের ক্ষেত্রে এ ধরনের কোনো দুর্যোগপূর্ণ অবস্থা গেলে আমরা আরো ইফেক্টিভলি আরো ভালোভাবে আমরা অবদান রাখতে পারবো। যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে আমরা দূরের মিশনগুলো আমরা টেক ওভার করতে পারবো। সবগুলো বিধ্বস্ত হয়েছে, একটা মানুষ নাই, কথা বলার জন্য একটা মানুষ নাই যে বলবে যে আমার সবাই এখানে আছে। বিশ্বের আরও ৪০টি দেশের উদ্ধারকারী দলের সাথে সমন্বয় করে কাজ করেন তারা। অর্জন করেছেন দেশি বিদেশি প্রশংসা আর তুরস্কের মানুষের অকৃত্রিম ভালোবাসা। তারা প্রশিক্ষণপ্রাপ্ত এবং ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রণালয় থেকে প্রাপ্ত ইকুইপমেন্টগুলো দিয়ে তারা রেগুলারলি প্রতি বছরই ট্রেনিং করে। এই ট্রেনিংটা প্রতিনিয়ত হচ্ছে এবং এটাই কাজে দিয়েছে। মূলত এত দ্রুত সময় একটা স্পেশালাইজড টিম অর্গানাইজ করে পাঠানোর জন্য এটাই কাজে দিয়েছে, এটাই ট্রেনিংয়ের ফল। আমরা সবাই মিলেমিশে কাজ করার সুযোগ পেলে ইনশাআল্লাহ যে কোনো দুর্যোগ আমরা দারুণভাবে মোকাবেলা করতে পারবো। ৮ জানুয়ারি তুরস্কের পর ১০ ফেব্রুয়ারি ত্রাণ সামগ্রী সিরিয়ায় পৌঁছে দেয় বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইট। মনির হোসেন তপু, ATN বাংলা, ঢাকা।